হে গাইজ, আ ভেরি গুড মর্নিং ফ্রম লে। আমরা এখন বেরাবো লে সাইট সিনে, ঠিক আছে? তো তোমাদের সাইট সিনে গিয়ে সাইট সিনের স্পটগুলো দেখানোর চেষ্টা করছি। যেই জায়গাগুলো ঢুকতে পারবো সেই জায়গাগুলো দেখাবো, যেই জায়গাগুলো ঢুকতে পারবো না সেই জায়গাগুলো তো দেখাতে পারবো না। চলো আমাদের সাথে থাকো। আমরা এখন খাবার এখানে ঢুকছি, সব খেতে বসে গেছে। কি খাবার দিয়েছে আমাদের? পুরীর ডাল। এটা কিসের ডাল? আরে সবাই জিজ্ঞেস করছি তুই ভিডিও দেবে না আছিস না? বলতে পারে না, লজ্জা আসবে, কিছুদিনের মধ্যেই আসবে, প্র্যাকটিস চলছে, তাই তো? আর এই যে আমাদের ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর যে হেড, সে কোথায় যাচ্ছি আমরা এখন? এখন আমরা লোকাল সাইট সিন যাচ্ছি লেতে। কোথায় কোথায়? 6টা সাইট সিন আছে। 6টা সাইট সিন এখন ওরকমভাবে বলবো না, চলো গিয়ে গিয়ে আস্তে আস্তে দেখা হবে। তুমি যাচ্ছ তো আমাদের সাথে? তুমি আমাদের সাথে যাচ্ছ তো চলো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা সাইট সিনের দিকে যাচ্ছি। সবাই সবাই একটু হাই করে দাও। তো এখন যাচ্ছি ফার্স্ট সাইট সিন, জানি না এখনো কোথায় যাই, ওখানে গিয়ে তারপর তোমাদের পরে গিয়ে দেখা হবে। হ্যালো এভরিওয়ান, আমরা এখন হেমিস মনেস্ট্রিতে এসেছি। শ্বাসের কষ্ট হচ্ছে হাইট বলে, ঠিক আছে? তো মনেস্ট্রিটা হচ্ছে এইটা। তো আমরা এখন যাই উপরে, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রি। মনেস্ট্রিটার উপরের কাজটা দেখো, মানে ফাইনলি করা। এটা 300 বছরের পুরনো, কিন্তু তোমরা বলতে পারো 300 বছরের পুরনো, এত নতুন নতুন রং কেন? রিনোভেট করা হয়, কিন্তু ওল্ড, ইটস 300 years। গাইজ, আমরা এখন এই মনেস্ট্রিটা ঘুরে আসলাম। এই মনেস্ট্রিটার নাম ঠিকসে মনেস্ট্রি। তো এটার ভেতরে এখন ঢুকতে দিচ্ছে না। আমি বাইরের থেকে তোমাদের, এটা হচ্ছে মনেস্ট্রি রেড কালারের এটা, তো আমি তোমার বাইরের থেকে এটা যেটুকু ভিউ দিতে পারছি সেইটুকু দিচ্ছি। এখানে বাইরের ভিউটা হেভি, ঠিক আছে? এটা হচ্ছে এন্ট্রেন্স, এখান থেকেই ক্যামেরা বন্ধ, ঠিক আছে? নিয়ে ঢুকতে দিচ্ছে না। তো চলো এরপরে নেক্সট এতে মানে সাইট সিনে যাবো। সেটা হচ্ছে সবার ফেভারিট, যেটা লাদাখে এখন খুব ফেমাস হয়ে গেছে, সেটা হচ্ছে র্যাঞ্চোস স্কুল, যেটা 3 ইডিয়টসে শুটিং হয়েছিল, ঠিক আছে? এবার গিয়ে দেখবো শুটিংয়ে কেমন লাগছিলো ভিডিওটা, এখন রিয়েলে কেমন। চলো তাহলে যাওয়া যাক। র্যাঞ্চো স্কুলে চলে এসেছি আমরা।
এটা হচ্ছে এন্ট্রি গেট। যেরকম সিনেমায় দেখা গেছে এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটি একদম সেম না। সিনেমারটা একটুখানি শুটিংয়ের জন্য ওরা আরও বেশি মডিফাই করে নিয়েছিল, তো এটা এখন রিয়ালিটি। এটা হচ্ছে র্যাঞ্চোস ক্যাফে। আমরা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি সেকেন্ড সাইট সিনের দিকে। এখনও দুটো সাইট সিন বাকি আছে, তো দুটো সাইট সিনের দিকে যাচ্ছি। যে ট্রাভেলার যেমন হোটেলের প্যাসেজ থেকে বেরালাম, চলো আবার আমাদের সাইট সিনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা এই জাস্ট সাইট সিন করে ফিরলাম, তোমরা সাইট সিনের ভিডিওগুলো আগে দেখেছো। তো আজকের ভিডিওটা এইটুকুনি। আমাদের কালকের ডেস্টিনেশন হচ্ছে নুব্রা ভ্যালি। আমরা লেক থেকে কালকে নুব্রা ভ্যালি যাবো। তো কালকে আর কোনো ভিডিও হবে না, মানে কি জার্নিতে ভিডিওটা বহুত হেট্রিক হয়ে যায় গাইজ করা। 7 ঘন্টার কালকে জার্নি, তো কালকে আর কোনো ব্লগ আসবে না। পরের দিন একটা ব্লগ আসবে গাইজ, যেটা হচ্ছে নুব্রা ভ্যালি লোকাল সাইট সিং আর প্যাঙ্গম লেক। তো এটা একটা ভিডিও আসবে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা, নাহলে ওই ভিডিওগুলো কে দেখবে। আর প্লিজ লাইক করো, কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে আমরা কোন জায়গাটায় ভুল করছি, আমাদের কী কী ঠিক করা দরকার আর কী কী আমাদের করা উচিত। সো আজকের ভিডিওটা এইটুকুনি। টিল দেন, বাই বাই অ্যান্ড স্টে সেফ।